नमस्कार, आमी सुकान्त शास्त्री। आमार यूट्यूब चैनल सुकान्त शास्त्रीते आपनादेर सकलके जानाई स्वागतम। आमार आजकेर गवेषणार विषय राशिफल। हाँ, ठीक ही धरेछेन। आजकेर ए भिडियो आमी 16 श्रावण 2 अगस्त मंगलवार अर्थात आज आजकेर राशिफल प्रकाश करते चलेछि। तार आगे बोली, आमार यूट्यूब चैनलटिके अवश्य सबसक्राइब करुन, पाशे थाका बेल आइकनटी अवश्य प्रेस करुन, जाते ये धरनेर भिडियोगुलो आपलोड करछि तार नोटिफिकेशन प्रथम आपनार काछे गिये पौंछाय। आसुन एबार आमी राशिफल प्रकाश करी। प्रथमे पंजिका मते आज 16 श्रावण 2 अगस्त सूर्योदय 5:11, सूर्यास्त 6:17, मंगलवार पंचमी रात्रि 2:42, उत्तर फाल्गुनी नक्षत्र दिवा 3:57, शिव योग सन्ध्या 6:08, बब करण दिवा 2:46 गते बालक करण। एबार आसुन देखे नि ग्रहदेर कंडिशन अर्थात 2 अगस्त 16 श्रावण ग्रहरा किए कोथा अवस्थान करछे। प्रथमे मेषे आज के अवस्थान करछे राहु और मंगल। मेषे मंगल अवस्थान करछे भरणी नक्षत्रे। मेषे राहु अवस्थान करछे भरणी नक्षत्रे। विष फाका शुक्र मिथुने, मिथुने शुक्र पुनर्वसु नक्षत्रे। रवि कर्कटे, कर्कटे रवि पुष्या नक्षत्रे। बुध, बुध सिंहे मघा नक्षत्रे। चंद्र, चंद्र कन्याय, कन्याय चंद्र उत्तर फाल्गुनी नक्षत्रे। केतु, केतु तुलाय, तुलाय केतु विशाखा नक्षत्रे। शनि बक्री अवस्थाय मकर धनिष्ठा नक्षत्रे एवं बृहस्पति बक्री अवस्थाय मीने उत्तर भाद्रपद नक्षत्रे। एबार आसुन देखे नी 2 अगस्त अर्थात आज मंगलवार शुभ नाग पंचमी तिथिते राशिफल प्रकाश करी। तब तार आगे बोलबो, आपनारा जारा साप्ताहिक राशिफल देखते इच्छुक, आमार द्वितीय यूट्यूब चैनल कर्मजोगे आमी साप्ताहिक राशिफल पोस्ट करे दीछी। आपनारा अवश्य कर्मजोग चैनल पर्दाय चोख राखुन एवं एई भिडियो डिस्क्रिप्शन बक्से आमी कर्मजोग चैनल लिंक शेयर करे दीछी। आपनारा चैनलटिके सबस्क्राइब करुन आर साप्ताहिक राशिफल अवश्य देखुन। प्रथमे मेष राशि, आज के 2 अगस्त दिन की आपनार जीवने साफल्य ही साफल्य। कर्म क्षेत्रे एकाधिक सुयोग आसबे। आर्थिक दिक दिए बिराट किछु जोगाजोग आपनी आशा करते ही पारें। तबे जेदिक दिए आपनार दिनटा मैचाकार हबे ता होच्छे शरीर। शरीरे सुख थाकबे ना मेष राशि। आपनार सन्तान विशेषभावे भोगाबे, विशेष करे सन्तानेर शारीरिक असुस्थता, सन्तानेर दुर्घटना जो आपनाके जथेष्ट चापे राखबे। आपनार भाई बा भ्रातृस्थानीय कारोर जन्ये आपनार दुश्चिंता बृद्धि पाबे। तबे जेदिक दिये एकटा बिराट साफल्येर खबर पाबेन ता होच्छे कोनो कर्मक्षेत्रते कर्मेर उच्चक्षेत्र थेके आपनार नामे प्रशंसा हबे। एछाड़ा शत्रुरा कोनोभावे क्षति करते पारबे ना। তবে আজকের দিনে যেদিক দিয়ে সাবধান তা হচ্ছে বন্ধুরা, বন্ধুরা প্রতারণা করতে পারে, সেদিক দিয়ে মেষ রাশি সাবধান। আজকের দিনে আপনার জীবনে বিদ্যায় প্রচণ্ড বাধা রয়েছে। আজকের দিনে আপনার জীবনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা আপনি করতেই পারেন মেষ রাশির জাতক জাতিকা। এরপরে বৃষ রাশি, কর্মক্ষেত্রে একাধিক সৌভাগ্য। আর্থিক দিক দিয়ে সেভাবে উন্নতি নেই, তবে যেদিক দিয়ে সাফল্য হবে তা হচ্ছে বিদ্যা। বিদ্যাক্ষেত্রে আপনি বিরাট সাফল্য দেখতে পাবেন। তবে শত্রুরা ভয়ানক ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে সাবধান বৃষ রাশি। আজকের দিনে কোনো বন্ধু উচ্চক্ষেত্র থেকে শুভ খবর আনবে। বন্ধুদের সাহায্যে আপনি নিশ্চিত কর্ম উন্নতি ঘটাতে পারবেন। তবে বৃষ রাশি যেদিক দিয়ে সাবধান, কোনো ভাই বা ভ্রাতৃস্থানীয় কারোর আচরণে আপনার মনোকষ্ট আসতে পারে। আজকের দিনে কোনো শুভ সমাচার আসবে কর্মক্ষেত্রে। তবে যেদিক দিয়ে আপনাকে সাবধানে থাকতেই হবে তা হচ্ছে কোনো উচ্চক্ষেত্র থেকে কোনো বন্ধুর দ্বারা আপনি বেশ কিছুটা প্রতারিত হতে পারেন, সেদিক দিয়ে সাবধান বৃষ রাশি। আজকের দিনে আপনার জীবনে প্রেম আসবে না, তাই ভুলো বিয়ের আলোচনা আপনি করতে যাবেন না বৃষ রাশির জাতক জাতিকা। এরপরে মিথুন রাশি, কর্মক্ষেত্রে শিবিদ্রি, আর্থিক জীবনে উন্নতি, সন্তানজনিত শুভ ফল অবশ্যই লাভ করবেন। আজকের দিনে পারিবারিক ক্ষেত্রে একাধিক সুযোগ আপনি পাবেন। তবে যেদিক দিয়ে সাফল্য আসবে তা হচ্ছে বিদ্যা। বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য, সন্তানের দিক থেকে শুভ ফল অবশ্যই লাভ করবেন।
আজকের দিনে ভাই বা ভাতৃস্থানীয় কারোর জন্য আপনার দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। তবে যেদিক দিয়ে একটা বিরাট সাফল্য আসছে তা হচ্ছে কোনো বন্ধু আপনার সঙ্গে প্রতারণা করতে পারে, সেদিক দিয়ে মিথুন রাশি সাবধান। এবং সাফল্যের যে খবর সেটা অবশ্যই কোনো বন্ধুর দ্বারাই আনায়ন হবে, অর্থাৎ বন্ধুরাই ভালো করবে, বন্ধুরাই ক্ষতি করবে। তাই বন্ধুদের বুঝে শুনে মিশতে শিখুন মিথুন রাশি। আপনার সন্তান আপনাকে ডোবাবে, সন্তানের অতিরিক্ত শারীরিক অস্থিরতা আপনাকেও দুশ্চিন্তায় রাখবে। স্বামী স্ত্রীর সম্পর্কে বিশেষ ফাটল ধরতে পারে, সেদিক দিয়ে সাবধান মিথুন রাশি। আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে এবং একাধিক ক্ষেত্রে আপনার কিছুটা বাধা আসতে পারে। আজকের দিনে আপনার জীবনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনাতে যেতেই পারেন মিথুন রাশির জাতক জাতিকা। এরপরে কর্কট রাশি, কর্মক্ষেত্রে একাধিক যোগাযোগ, মনে আনন্দ আসবে। তবে অতিরিক্ত উচ্ছ্বাসা এবং অতিরিক্ত লাক্সারিয়াস দ্রব্য কেনার জন্যে অতিরিক্ত ব্যয় আপনার জীবনে কিছুটা অর্থ সংকট ডেকে আনবে। তাই ব্যয়যোগ কমাবার চেষ্টা করুন কর্কট রাশি। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর আচরণে মনোকষ্ট আসতে পারে, পিতার শারীরিক সুস্থতায় মনে আনন্দ আনবে। আজকের দিনে ভাতৃস্থানীয় সম্পর্কের উন্নতি আছে, এছাড়া আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধুরতা তৈরি হবে। তবে আপনার শরীর ভালো থাকবে না, শরীরের সমস্যায় কর্মে কাবু হতে পারেন কর্কট রাশি। আজকের দিনে আপনার জীবনে প্রেম আসছে, কিন্তু ভুলেও বিয়ের আলোচনাতে আপনি যেতে যাবেন না কর্কট রাশির জাতক জাতিকা। এরপরে সিংহ রাশি, আজকের দিনটি বিরাট সাফল্য, কর্ম উন্নতি, আর্থিক শ্রীবৃদ্ধি, সন্তানজনিত শুভ ফল অবশ্যই লাভ হবে। আজকের দিনে ভাই বা ভাতৃস্থানীয় কারোর জন্যে আপনার দুশ্চিন্তা আসবে সিংহ রাশি। আজকের দিনে সিংহ রাশি যেদিক দিয়ে সাবধান তা হচ্ছে কোনো প্রতারক আপনার সঙ্গে প্রতারণা করতে পারে, আপনার বদনাম ঘটাতে পারে, আপনার সঙ্গে নানাভাবে খারাপ ব্যবহার করতে পারে, সেদিক দিয়ে সিংহ রাশি সাবধান। আজকের দিনে বন্ধুদের দ্বারা আপনি বিশেষভাবে খারাপ আচরণ পেতে পারেন, তাই বন্ধুদের সঙ্গে বেশি মেলামেশা করা ঠিক হবে না সিংহ রাশি। আজকের দিনে উচ্চ ক্ষেত্র থেকে সৌভাগ্যের খবর আসবে সিংহ রাশি। আজকের দিনে আপনার জীবনে প্রেম আসছে এবং বিয়ের আলোচনাতে আপনি যেতেই পারেন সিংহ রাশির জাতক জাতিকা। তবে সিংহ রাশি, আপনার বিদ্যায় বেশ বাধা আছে এবং সন্তানের জন্য যথেষ্ট চিন্তা থাকতেই হবে। এরপরে কন্যা রাশি, আজকের দিনটি যথেষ্ট শুভ, বলা যেতে পারে সপ্তাহের দ্বিতীয় দিন মঙ্গলবার, আপনার কাছে বিরাট সাফল্যের খবর আসছে। চন্দ্র কন্যায় অবস্থান এবং বৃহস্পতি চন্দ্রের জীবচন্দ্র যোগ আপনার জীবনে আনবে পিতৃধন, পিতার থেকে সাহায্য লাভ পাবেন, পিতার শারীরিক সুস্থতা আসবে, কর্মক্ষেত্রে সফলতা আসবে, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির খবর পাবেন। এছাড়া যেদিক দিয়ে আরও সুফল তা হচ্ছে ভাই বা ভাতৃস্থানীয় কারোর জন্যে আপনার মধুর আপনার আনন্দ আসবে তার শুভ খবরে, ভাই আপনার মুখ উজ্জ্বল করবে এবং আপনার যেদিক দিয়ে বিরাট সাফল্যের খবর পাবেন তা হচ্ছে উচ্চ ক্ষেত্র থেকে কোনো সৌভাগ্যের খবর আপনার জীবনে আসছে কন্যা রাশি। আজকের দিনে আপনার জীবনে প্রেম আসছে এবং বিয়ের আলোচনা আপনি করতেই পারেন কন্যা রাশির জাতক জাতিকা। কন্যা রাশি যেদিক দিয়ে বিরাট সাফল্য তা হচ্ছে কোনো বন্ধুদের সাহায্যে আপনার নিশ্চিত কর্মলাভ হবে, সন্তান আপনাকে অবশ্যই যথেষ্ট মুখ উজ্জ্বল করবে, সন্তানের প্রত্যেকটা পদক্ষেপ আপনার জীবনে সফলতার খবর বয়ে আনবে। এরপর আজকের দিনে আপনার জীবনে প্রেম আসবে না, তবে বিয়ের আলোচনা আপনি করতেই পারেন কন্যা রাশির জাতক জাতিকা। এরপরে তুলা রাশি, কর্মক্ষেত্রে শ্রীবৃদ্ধি, আর্থিক জীবনে উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্য অবশ্যই লাভ। আজকের দিনে পারিবারিক ক্ষেত্রে উন্নতি আছে, আজকের দিনে মা বা মাতৃস্থানীয় কারোর জন্যে আপনার দুশ্চিন্তা আসবে। আজকের দিনে ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত বিপদ থেকে মুক্তি পাবেন তুলা রাশি, তবে শরীর মোটেও ভালো থাকবে না, শরীরের কারণে একাধিক কর্ম আপনার থেকে হাতছাড়া হয়ে যেতেই পারে তুলা রাশি।
রাশি আজকের দিনে বন্ধুরা আপনার সঙ্গে বিশেষ প্রতারণা করবে, তাই বন্ধুদের থেকে বেশ কিছুটা তফাতে থাকার চেষ্টা করুন। তুলা রাশি আজকের দিনে যেদিক দিয়ে বিরাট সাফল্য তা হচ্ছে বন্ধুদের, তা হচ্ছে কোনো প্রতার কোনো বন্ধু আপনার জন্য সুখবর আনবে। এছাড়া আপনার কোনো পারিবারিক সূত্রে কোনো উচ্চ আত্মীয় আপনার জন্যে সুখবর আনবে তুলা রাশি। সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের দিক থেকে কোনো চিন্তা নেই তুলা রাশি। স্বামী স্ত্রীর সম্পর্ক আজকে ভালোই থাকবে, আজকের দিনে আপনার জীবনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনাতে আপনি যেতেই পারেন তুলা রাশির জাতক জাতিকা। এরপরে বৃশ্চিক রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে শুভ, আর্থিক দিক দিয়ে সিবৃদ্ধি, তবে চিন্তা আসবে শরীর, শরীরে নানা সমস্যা আপনার কর্মক্ষেত্রেও ব্যাঘাত ঘটাতে পারে, কর্মের মানসিক জোর পাবেন না বৃশ্চিক রাশি। আজকের দিনে ভাতৃস্থানীয় কারোর জন্যে আপনার যথেষ্ট কপাল পুড়বে, অর্থাৎ ভাতৃস্থানীয় কারোর সম্পর্কে আপনার যথেষ্ট খারাপ রেজাল্ট পাবেন। আজকের দিনে বন্ধুদের থেকে বিশেষ দূরত্ব বজায় রাখুন। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে শুভ ফল তা হচ্ছে কর্মক্ষেত্রে একাধিক ব্যক্তি আপনার কর্মের প্রশংসা করবে, আপনার সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করতে পারে, যেদিক দিয়ে অবশ্যই শুভ খবর আছে বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনার জীবনে প্রেম আসবে, কিন্তু ভুলেও বিয়ের আলোচনাতে আপনি যেতে যাবেন না বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বন্ধুদের সন্তানের দিক থেকে শুভ ফল, তবে শত্রুরা ফাঁদে ফেলতে পারে, সেদিক দিয়ে সাবধান বৃশ্চিক রাশি। এরপরে ধনুরাশি, আজকের দিনটি যথেষ্ট সাফল্য, একাধিক সূত্র থেকে কর্মের আগমন মনে আনন্দের বার্তা আনবে ধনুরাশি। তবে মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা মনেতে দুশ্চিন্তা আনবে, পিতার সহিত যথেষ্ট সদ্ভাব থাকবে, একাধিক বন্ধুর সাহায্যে কর্মপ্রাপ্তি অবশ্যই রয়েছে, তবে প্রতারকদের থেকে সাবধান, এরা আপনাকে ফাঁসিয়ে দিতেই পারে ধনুরাশি। একাধিক ক্ষেত্র থেকে যে ভালো খবর আসবে তাকে সত্যতা যাচাই করুন ধনুরাশি। আজকের দিনে ভাই বা ভাতৃস্থানীয় কারোর জন্যে কিছুটা চিন্তা লাগবে, আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, বিদ্যাক্ষেত্রে সন্তানের উন্নতি আপনি গৌরব অনুভব করবেন, আজকের দিনে আপনার জীবনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনাতে আপনি যেতেই পারেন ধনুরাশির জাতক জাতিকা। এরপরে মকর রাশি, কর্মক্ষেত্রে একাধিক সৌভাগ্য, আর্থিক দিক দিয়ে শ্রীবৃদ্ধির সূচনা, সন্তানের জনিত অবশ্যই শুভ ফল লাভ। আজকের দিনে মা বা মাতৃস্থানীয় কারোর জন্যে আপনার যথেষ্ট দুশ্চিন্তা আসতে পারে, তবে যেদিক দিয়ে সাফল্য আছে তা হচ্ছে ভাতৃস্থানীয় সম্পর্কের উন্নতি এবং একাধিক ক্ষেত্র থেকে সন্তানের সৌভাগ্য লাভ। স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো হবে, দীর্ঘদিন বাদে স্বামী স্ত্রী ভ্রমণে যেতে পারবেন, এছাড়া আপনার প্রেমজ সম্পর্কের উন্নতি আছে। আজকের দিনে যেদিক দিয়ে সাবধান তা হচ্ছে শত্রু, শত্রুরা কিছুটা ক্ষতি করার চেষ্টায় আছে, সেদিক দিয়ে মকর রাশি সাবধান। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে প্রেমেতে যেতেই পারেন এবং বিয়ের আলোচনা আপনি হই হই করে করতেই পারেন মকর রাশির জাতক জাতিকা। এরপরে কুম্ভ রাশি, আজকের দিনটা মোটেও ভালো নয়, কর্মে বাধা, একাধিক সূত্র থেকে যে অর্থ আগমনের কথা ছিল তা কেটে যেতে পারে কুম্ভ রাশি। আজকের দিনে ভাতৃস্থানীয় সম্পর্কের উন্নতি নয় অবনতি আছে, কর্মক্ষেত্রে কিছুটা চাপ, তবে মা বা মাতৃস্থানীয় কারোর জন্যে আপনার দুর্যোগ আসতে পারে। আজকের দিনে ভাই বা ভাতৃস্থানীয় কারোর সাহায্যে আপনি নিশ্চিত উপকৃত হবেন। আজকের দিনে যেদিক দিয়ে বিরাট সাফল্যের খবর আসছে তা হচ্ছে বন্ধুদের সাহায্যে আপনি মুক্তি স্বাদ পাবেন কুম্ভ রাশি। আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্কে বেশ কিছুটা ফাটল ধরতেই পারে কুম্ভ রাশি, সেদিক দিয়ে সাবধান, তবে সন্তান আপনাকে যথেষ্ট সাহায্য করবে, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সন্তান আপনার পাশে থাকবে। আজকের দিনে আপনার টাকা কোনো প্রতারক প্রতারণা করতে পারে, সেদিক দিয়ে কুম্ভ রাশি সাবধান। আজকের দিনে আপনার জীবনে প্রেম আসবে না, তাই ভুলো বিয়ের আলোচনাতে আপনি যেতে যাবেন না কুম্ভ রাশির জাতক জাতিকা। এবার মীন রাশি, কর্মক্ষেত্রে
জীবনের চাপ, আর্থিক জীবনে উন্নতি, পারিবারিক ক্ষেত্রে শ্রীবৃদ্ধি, সন্তানজনিত শুভফল অবশ্যই লাভ পাবেন। তবে যেদিক দিয়ে চিন্তা তা হচ্ছে অতিরিক্ত ব্যয় এবং আয় কমে যাওয়া আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে মীন রাশি। আজকের দিনে আপনার সন্তানজনিত শুভফল লাভ পাবেন, সন্তানের বিদ্যায় উন্নতি। তবে সন্তানের শারীরিক অসুস্থতা আপনাকে কিছুটা চাপে রাখবে মীন রাশি। আজকের দিনে বন্ধুদের সাহায্যে আপনি বিশেষ উপকৃত হবেন। আজকের দিনে আপনার জীবনে প্রেম আসবে না, তাই ভুলেও বিয়ের আলোচনাতে আপনি কোনো মতে যেতে যাবেন না। মীন রাশির জাতক জাতিকা, মীন রাশি জ্ঞাতি শত্রুদের থেকে বিশেষভাবে সাবধানে থাকুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে এক 2 আগস্ট মঙ্গলবার 12টি রাশির কী রাশিফল হবে তা আমি প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।